হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু সরকারি পড়াশোনা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আপডেট দেবো ক্লার্কশিপের যে ফাইনাল মেরিট লিস্ট এবং রিটাইপিং সম্পর্কে। এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম রিটাইপিং ডেট আদৌ দেওয়া হবে কিনা এবং তার সাথে সাথে তোমাদের জয়নিং কবে হতে চলেছে, 2022 সালের নতুন ক্লার্কশিপের ভ্যাকেন্সি কবে প্রকাশ হতে পারে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। এবং তার সাথে জানিয়ে রাখি সমস্ত সরকারি চাকরির আপডেট এবং প্রতি মঙ্গলবার কর্মসংস্থান খবরের কাগজে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও। প্রথমে দেখো, তোমাদেরকে যেটা জানিয়ে রাখি, মে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমরা ক্লার্কশিপের যে ফাইনাল রেজাল্ট সেটা তোমরা পেতে চলেছো, অর্থাৎ টাইপিংয়ের পরের যে রেজাল্ট সেটা তোমরা পেয়ে যাবে। এবং রিটাইপিং সম্পর্কে এর আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম, কর্মসংস্থান খবরের কাগজেও দিয়েছিল, সেটাও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। কিন্তু এখন যতটা শোনা যাচ্ছে তোমাদের কিন্তু রিটাইপিং হওয়ার সম্ভাবনা একদমই নাকে বরাবর, মানে একদমই সম্ভাবনা অনেকটাই কম। সুতরাং তোমাদের মে মাসের মধ্যে কিন্তু তোমাদের মানে তোমরা যে টাইপিং টেস্ট দিয়েছো সেটার রেজাল্ট তোমরা পেয়ে যাবে এবং তোমাদের জয়েনিং খুব তাড়াতাড়ি হবে। এবং তোমাদের যে নতুন ভ্যাকেন্সি 2022-এর, তোমাদের কিন্তু ক্লার্কশিপের নতুন ভ্যাকেন্সি তোমাদের এই জয়েনিং কমপ্লিট হওয়ার পরেই বেরোবে। এই জয়েনিং যতদিন না হবে ততদিন কিন্তু তোমাদের ক্লার্কশিপের নতুন ভ্যাকেন্সি প্রকাশ হবে না। তোমাদের কিন্তু মাধ্যমিক যোগ্যতায় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যারা আছো ক্যান্ডিডেট বা যে কোনো ইকুইভ্যালেন্ট কোনো বোর্ড থেকে যদি মাধ্যমিক পাস করে থাকো, তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ক্লার্কশিপের পোস্টের জন্য। সুতরাং যারা যারা 2022-এর ক্লার্কশিপ পোস্টের জন্য অপেক্ষা করছো তারা পড়াশোনা শুরু করো, কারণ ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। নতুন আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।